A rainy day অর্থ হচ্ছে একটি বৃষ্টির দিন। A rainy day is a day when it rains almost all day long. বৃষ্টির দিন বলতে এমন একটি দিনকে বোঝায় যখন প্রায় সারাদিন বৃষ্টিপাত হয়। Such a day is dull with drizzling and heavy rainfall. গুড়ি কিংবা ভারী বৃষ্টিপাতের জন্য এদিন খুবই নিস্তেজ বা নীরস প্রকৃতির হয়। The sky often remains cloudy and it is dark all around. আকাশ প্রায়ই মেঘলা থাকে এবং চারদিকে অন্ধকার হয়ে পড়ে। The roads and water stands become muddy and slippery. রাস্তাঘাট কর্মাক্ত ও পিচ্ছিল হয়ে পড়ে। One cannot go out without umbrella. এমন দিনে ছাতা ছাড়া কেউ বাইরে যেতে পারে না। Sometimes the roads and fields go underwater. কখনো কখনো রাস্তা ও জমি জমা জলের নিচে চলে যায়। People who have offices and works outside, they have to walk through water to go their offices or working place. যারা অফিস এবং বাইরে কাজ করে তারা তাদের অফিস বা কাজের জায়গায় যেতে পানির মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। Open manhole is very dangerous on a rainy day. বৃষ্টির দিনে খোলা ম্যানহোল খুবই বিপজ্জনক। Children cannot attend their school or go out to play. ছেলেমেয়েরা তাদের স্কুলে কিংবা খেলতে যেতে পারে না। The office goers find it difficult to go to office. অফিসগামী মানুষের অফিসে যেতে সমস্যার সম্মুখীন হতে হয়। However, a rainy day is a gala day for the rich people. তবে ধনী ব্যক্তিদের জন্য একটি বৃষ্টির দিন হলো একটি উদার দিন। They stay at home and eat different kinds of delicious foods. তারা বাড়িতে থাকেন এবং বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খান। But the poor suffer much on a rainy day. কিন্তু দরিদ্র মানুষরা বৃষ্টির দিনে অনেক কষ্ট করেন। They cannot go out in quest of work and cannot earn their daily food. তারা কাজের খোঁজে বাইরে যেতে পারে না এবং তাদের দৈনন্দিন খাবার উপার্জন করতে পারে না। They pass the day through sufferings. তারা দিনগুলো কষ্টের মাধ্যমে অতিক্রম করেন। In spite of it, rain water makes everything neat and clean. এত সত্ত্বেও বৃষ্টির পানি সবকিছু পরিষ্কার করে তোলে। After rain, nature wears a fresh look. বৃষ্টিপাতের পর প্রকৃতি সতেজ আকার ধারণ করে।